হ্যালো ফ্রেন্ডস, আমি সমীর পেয়ারবার্ড চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমি আজকে চলে এসেছি আরও একটা নতুন টপিক নিয়ে। আমি আমার কলোনির ভিতরে যে পাখি আছে তাদের জন্য আমি ক্যালসিয়াম ব্লক আজকে বানাবো। তো সেই ক্যালসিয়াম ব্লক বানানোর জন্য যে কী কী মেটেরিয়ালস আমি ইউজ করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, যাতে তোমাদেরও সুবিধা হয়। তোমাদের অ্যাবেরিয়া বা তোমাদের কলোনিতে বা খাঁচায় যে পাখিগুলো আছে তাদের জন্য ভালো মানের ক্যালসিয়াম ব্লক ঘরোয়া পদ্ধতিতে কীভাবে তোমরা বানাবে, চলো দেখে নিই। তো ফ্রেন্ডস, এটি হলো পিওপি মানে প্লাস্টার অফ প্যারিস। এটা নিয়েছি আমি ইটের গুঁড়ো, এটা নিয়েছি আমি হলুদ, যেটা আমাদের বাড়িতে রান্নার কাজে ইউজ হয়, সেই হলুদটাই এটা। এখানে আছে আমাদের সন্দুপ লবণ বা বিট লবণ যেটা বলা হয়, তার গুঁড়োটা আছে এখানে। আর এটা আছে আমার এখানে ক্যাটেল ফিশ বোন এবং আর এটাতে আছে ক্যাটেল ফিশ বোন এবং ডিমের যে খোসা তার ডাস্ট এটা। তো আমি এটা গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আছে অস্টোভিট, এটা হচ্ছে মূলত একটি ক্যালসিয়ামের ওষুধ। আর এটা আছে ভাইমিরালটা হচ্ছে মাল্টিভিটামিন। এবার আমি একে একে সকল উপাদানগুলো একসঙ্গে মেশাবো। তো এটা আমি দিয়ে দিচ্ছি পিওপি প্লাস্টার অফ প্যারিস। আমি যেহেতু 1 কিলো পরিমাণ পাউডার বানাবো, মানে পাউডার নিচ্ছি, ক্যালসিয়াম ব্লক বানাবো, তো তার জন্য আমি 1 কিলো পরিমাণ নিয়ে নিচ্ছি এখানে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইটের গুঁড়ো। এটাও তোমরা কিন্তু 1 কিলো পরিমাণ বা যে পরিমাণ তোমরা বানাবে সেই পরিমাণ ক্যালসিয়ামের ব্লকের জন্য ইটের গুঁড়ো কিন্তু তোমরা দিয়ে দেবে। এবং এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ব্ল্যাক সল্ট ডাস্ট, এটা আমি যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা পরিমাণ মতন দিয়ে দেবো। এবং এর মধ্যে আমি দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো, এটাও কিন্তু পরিমাণ মতন দিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে নিচ্ছি ডিমের খোসা এবং ক্যাটেল ফিশ বোনের যে গুঁড়োটা আমি করে নিয়েছিলাম সেটা পুরোটাই আমি দিয়ে দেবো এর মধ্যে। কারণ যেহেতু এটা একটা ক্যালসিয়াম ব্লক, তো সেখানে কিন্তু অবশ্যই ক্যালসিয়ামটা পরিমাণটা বেশি থাকা প্রয়োজন। আর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি ক্যালসিয়াম যে ওষুধটা আছে অস্টোভিট, এটা কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি। কিন্তু ভাইমিরালটা কিন্তু আমি অলরেডি এর মধ্যে মিশিয়ে রেখেছি, তার জন্য আলাদাভাবে ভাইমিরালটা আমি দেবো না। এবার জল দিয়ে আমরা আস্তে আস্তে মিক্সারটাকে ভালো করে নেব। তো পরিমাণ মতন জল দিয়ে আমি মিক্সারটাকে বানিয়ে নিচ্ছি, তোমরা দেখো। তবে অবশ্যই কিন্তু মিক্সারটা বেশি হার্ড করা যাবে না, শক্ত করা যাবে না, একটু পাতলা রাখবে। তার কারণ যে পাত্রের মধ্যে তোমরা মিক্সারটাকে জমিয়ে ক্যালসিয়াম ব্লক বানাবে সেটা যেন কোথাও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু যখন তোমার ব্লকটা জমে যাবে ভিতরে দেখবে, তখন এয়ারের যে হাওয়া ঢুকে থাকলে যেমন গ্যাপ হয়ে যায়, সেরকম গ্যাপ দেখাবে, মানে সলিড যে ক্যালসিয়াম ব্লক সেটা কিন্তু দেখাবে না, মানে তৈরি হবে না। তো সুন্দরভাবে তোমরা মিক্সারটাকে বানিয়ে নেওয়ার পরে যে পাত্রগুলোতে তোমরা মিক্সারটাকে জমাতে চাও সেই পাত্রগুলোকে রেখে তার মধ্যে অল্প অল্প করে পরিমাণ মতো দিয়ে দেবে। আমি আমার যে পাত্রগুলোর মধ্যে আমি জমাবো, যেহেতু আমি আলাদাভাবে কোনো পাত্র আমি এখানে আনিনি, যেহেতু আমি চাইছিলাম আমার ব্লকগুলো যেটা বানাবো আমি সেটা একটু বড় মানের বা বড় সাইজের যাতে হয়। তার কারণ ছোট যদি আমি ব্লকগুলো বানাই ক্যালসিয়াম, তো সেক্ষেত্রে কী হবে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো একটু বড় যদি ব্লকগুলো তৈরি হয় তাহলে আমি ব্লকগুলো আমার অনেক দিন যাবে এবং ব্লকগুলো দেখতেও ভালো লাগবে, অনেক বড়ও হবে। তো বন্ধুরা, আমার কিন্তু ক্যালসিয়াম ব্লক রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে কিছু সময়ের জন্য ছেড়ে দেবো। তো এটা এইভাবেই থাকবে এবং আস্তে আস্তে কিন্তু এটা জমে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে তোমাদের ভালোই লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখবে, এর ফলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিও আর লং করছি না, আজ এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।